जखनी जखनी पृथ्वीते आसुरिक शक्तिर प्रकोप बाढ़े हिंसा ईर्ष्या देश राग अभिमान कपटता दुर्नीति व्यभिचार अत्याचार बलात्कार अपशासन दुशासन पृथ्वीर बुके घटे चले तखनी तखनी जुग पुरुष के पृथ्वीर बुके देह धारण करे नेमे आसते हय साधुदेर रक्षा करते धर्मेर ग्लानि घोचाते पुण्यात्माके रक्षा करते इतिहासेर विवर्तनेर धारा आमरा देखि सत्य जुगे एसेछिलेन शंख चक्र गदा पद्मधारी श्री नारायण त्रेता जुगे एसेछिलेन भगवान श्री रामचंद्र जार आगामीकाल रामनवमी द्वापर जुगे एसेछिलेन श्रीकृष्ण भगवान प्रत्येके जखन आसेन तादेर दैहिक क्षमतार बाइरे तारा प्रथमे चेष्टा करेन जे किभावे এই সমাজকে এই সমাজের বুকে যত অসুর আছে যত দানব আছে সেই আসুরিক বৃত্তি সেই দানব বৃত্তি তাদের ঘুচিয়ে কিভাবে সত্যের পথে ধর্মের পথে ন্যায়ের পথে মঙ্গলের পথে আলোর পথে আনা যায় তার জন্য তারা বিলান মহানাম সেই ইতিহাসের বিবর্তনে ধারায় নারায়ণও দিয়েছিলেন সেই মহানাম যা আমরা অনেকেই জানি না ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র বানর বাহিনীকে নিয়ে অসুরাজ রাবণকে নিধনকালে তিনিও দিয়েছিলেন মহানাম দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ তিনিও দিয়েছিলেন মহানাম তার পরবর্তীকালে আমরা খুব প্রাক কলিযুগে আমরা দেখতে পেলাম মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেব পৃথিবীর বুকে এলেন এসে দিলেন আকাশের দিকে দু হাত তুলে প্রেমানন্দে বললেন হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে এরা প্রথমে নাম মেলান তারপরে যখন সেই নামের আসুরিক ভীতি যখন নামের প্রকোপে কমে না তখন তারা ভক্তদল সৈন্যদল করে পৃথিবীর বুকে যুদ্ধে অবতীর্ণ হয়ে আসুরিক ভীতিকে দূর করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেন এইভাবে এসে আমরা দেখতে পাই ধর্মের পথে আমরা যাতে চলতে পারি ন্যায়ের পথে যাতে চালিত হতে পারে আমরা বারে বারে দেখি বহু মহামানব বহু সাধু সন্ত তারা আমাদের বিভিন্ন বাণী বিভিন্ন উপাচ বিভিন্ন উপদেশ দিয়ে চলে যান আসি এর পরবর্তী আমি আরো রামায়ণের নামে আরো ব্যাখ্যা দেব একটার পর একটা আসুন এই ভারত ব্রহ্মচারী মহারাজ কি বলতে চাইছেন আমরা প্রত্যেকে খেতে খাওয়া মানুষ প্রত্যেকেরই ঘর সংসার আছে প্রত্যেকেই আমরা উপার্জনশীল ব্যক্তি আমাদের কাজ কর্ম উপার্জনের রাস্তা সময়টুকু শেষ করে আমরা আপনাদের এই মহল্লায় এসেছি কিসের জন্য আমাদের ব্যক্তিগত কোনো মনোরঞ্জনের জন্য নয় হামলোক কই তালি বাজাল আপলোক তালি বাজাঙ্গে আর হাম এ তালি রেখে চলা যায়ঙ্গে বলে সব লোক বলেগা আরে ভাই তুম ক্যা বলে হো তুম কিতনা সুন্দর গানা গায়ে হো লো তুমকো পয়সা দেতা হুঁ বহুত আচ্ছা তোমারা গলা হ্যাঁ বহুত আচ্ছা তোমারা ভাষণ হ্যাঁ পরন্তু আমি কহ রে হ্যাঁ ভাইয়া ভাই বহন ইধার জো বুজুর্গ আদমি হ্যাঁ সবই কো
हम ये ऐलान करते हैं जब भाई और बहनों बुजुर्ग व्यक्ति लोगों, हम पैसा कमाने के लिए नहीं यहाँ पे नहीं आए, कोई हमें अच्छा बोले वो भी हमारा इरादा नहीं है जो कोई हमको अच्छा बोले, कोई हमको बुरा बोले उससे भी हमारा कोई नुकसान नहीं पहुंचता, क्योंकि हम यही सैक्रिफाइस करते हैं जो ठाकुर श्री बालक ब्रह्मचारी महाराज जो हमारा कंधों के ऊपर जो संभाला काम संभाला है, जो तुम वेद प्रचार करो, वेद प्रचार करते करते तुम्हारा मौत हो, यही हमारा हुकुम है। मन में सवाल उठता है, अरे सब लोग इतना भारतवर्ष में इतने सारे गुरु हैं, इतने सारे धर्मी प्रतिष्ठान हैं, कौन धर्म प्रतिष्ठान का इतना गुरु, कोई नहीं कहता है जे हमारा बच्चा मर जाए, हमारा भक्त मर जाए, वो चाहता है जे हमारा भक्त जुग जुग जिए, क्योंकि भक्त के जिंदा रहने से हमारा फायदा है। कैसा फायदा बताते हैं हम, फायदा कैसे है ठाकुर श्री बालक ब्रह्मचारी महाराज हे पृथ्वी बुके अवतीर्ण है बोलें, आमी तुम्हारे जे प्रचलित धर्म से जाग यज्ञ पूजा पार्वण आचार अनुष्ठान तार कथा आमी बोलते आसिनी, आमी एसेछि वेदेर अनादि अनादि अनंत जे वेद से वेदेर तत्त्व बोलते, जा आछे महाकाशेर धारा पाताय आसुन जेने नी वेद की कौन वेद किसे कहते हैं। आए वेद का अर्थ यही है, संस्कृत धी धातु के साथ मा प्रत्यय जोग करके होता है वेद, विद धातु से आए हैं वेद, जिसका मतलब है ज्ञान, जानो समझो। वेदेर प्रथम कथाई होलो निजे बाचो अपर के बाचाओ। वेद की हमें आबार स्मरण कर दी अपने, वेद कथार अर्थ विशेष ज्ञान, कि ज्ञान हमरा एखानकार प्रचलित समाज व्यवस्था देखे बेश उच्च शिक्षित हाई फाई शिक्षित व्यक्ति जेमन रहे तेमनी रहे अर्ध शिक्षित अशिक्षित व्यक्ति, अनेक समय देखा जाए जे अशिक्षित व्यक्ति द्वारा एमन एमन काज कर्म होय जे एकटा शिक्षित व्यक्तिर पक्षे मुश्किल पर्याय दाड़ा तार पक्षे करा सम्भव हये ओठे ना। कोथा थेके से पेल वेदेर एई प्रकृति धारा पाता थेके स्वाभाविक भावे तार मध्ये जोगान हयेछे। आसुन ठाकुर बालक ब्रह्मचारी महाराज जे बोलछेन तुम्हारे एखने प्रचलित जे धर्म कौन सा धर्म यहाँ प्रचलित है, पूजा करना जाग जग करना भेंट चलाना मंदिर मस्जिद गिरजा मठ बनाना गुरु के नाम पर संप्रदाय के नाम पर ओ एनजी तैयार करना जिससे हमारा फायदा है इनकम है, यही एक गुरु है, बहुत सारे गुरु है जिस
जिसका चरण स्पर्श करने से आपका 500,000 रुपया भेंट चढ़ाना पड़ता है, नहीं तो उसका चरण आप स्पर्श नहीं कर सकते। महीने में चंदा देना पड़ता है उस आश्रम के नाम पर। चंदा देने के बाद एक समय आप ऋतिक बन सकता है, आप बड़े ऊंचे पद में आपका बैठा जा सकता है। परंतु बालक ब्रह्मचारी महाराज यही कहते हैं, गुरु का मतलब पहले सुनिए, गुरु का अर्थ अंधकार रू अर्थात आलो, अंधकार থেকে আলোয় যিনি নিয়ে যান তিনি হলেন গুরু, তিনি একমাত্র গুরু হবার যোগ্য। আমরা তথাকথিত এই সমাজে কি দেখছি, ধর্মের নামাবলী গায়ে টিকি লাগিয়ে মস্তক মুন্ডিত হয়ে তারা এই সমাজের বুকে ধর্মের নামে ব্যবসা চালিয়ে যাচ্ছে। ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, দীক্ষা কথার গুরু যে কানে বীজ মন্ত্র দেন, দিয়ে দীক্ষিত দীক্ষা দেন, দীক্ষিত হিসাবে তার সন্তান তৈরি করেন, দীক্ষিত সন্তান, সেই দীক্ষার অর্থ দ, দীক্ষা কথার মানে হচ্ছে দ যুক্ত ইক্ষা, যিনি দান করেন ইক্ষা, পড় পারেন ভব পারেন কান্ডারের টিকিট, যিনি আমার ভববারের কান্ডারি হন তিনি একমাত্র দীক্ষা দেওয়ার অধিকারী হন। সমাজে আমরা দেখতে পাই গুরুরা শিষ্যের কানে বীজ মন্ত্র দেওয়ার পরে দীক্ষা দিতে গেলে তাকে দক্ষিণা স্বরূপ কিছু দিতে হয়। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, দীক্ষা মানে পুনর্জন্ম, দীক্ষা কা মতলব হ্যায় পুনর্জন্ম। এক জন্ম মা কে গোদ পেট মে হুয়া হ্যায়, দুসরা জন্ম গুরু কে দীক্ষা কে বাদ হুয়া হোতা হ্যায়। কেসা জন্ম? দীক্ষা কে মাধ্যম সে হামারা যে অন্তরাত্মা হ্যায় উস ও জাগৃত হোতা হ্যায়, हमारा लोभ कामना बासना जत किछु आछे ता थेके आस्ते आस्ते पर्दा सरिये दें, तिनि हलेन सेई गुरु। ठाकुर श्री श्री बालक ब्रह्मचारी महाराज गुरुर मंचे बसे गुरु तथा कथित एखानकार जे गुरुभाव तार बिरुद्धे गिये बोलेन, कि बोलेन? বললেন, ধর্মকথার প্রকৃত ব্যাখ্যা কি? ধর্মকথার প্রকৃত ব্যাখ্যা হাম লোক জো দেখ রাহা হ্যায় মাঠ মন্দির মে চলতা হ্যায় ধর্ম, ধর্ম কা বাত করতে হ্যায় উসি ধর্ম, উসি ধর্ম কা উনহোনে ডিসকাশন কিয়া হ্যায়, ডেসক্রিপশন দিয়ে হ্যায় ক্যা হ্যায় धर्म। संस्कृत ही धातु के साथ माप प्रत्यय जप करके होता है धर्म। धर्म का मतलब है जब पकड़ के रखते हैं वो इनसे ही कहते हैं धर्म। सवाल यही उठता है कौन पकड़ के रखता है? सोचिए अपने आप को, खुद सवाल कीजिए, कौन हमको पकड़ के रखता है? चलिए हम आपको बताते हैं हमारे गुरु जी ने क्या बोले हैं इसके बारे में। बोले हैं, तुम जब मैं आकर पेट में था, माता के जब पेट में था, माता ने तुम्हें 10 महीना 10 दिन अपने पेट में रखा है, वो पकड़ के अब तुमको रखा है, उसे कहते हैं तुम्हारा माँ का धर्म।
माँ के पेट से निकलते ही छोटा छोटा उंगली पकड़ कर जब पिता ने तुमको रास्ते में ले चला, कंधे में बैठाया, खून पसीना बहाकर आपको खाना खिलाया, बच्चे को बड़ा किया, वही है पिता का धर्म। परंतु हम लोग यहाँ पे क्या देख रहे हैं, धर्म का क्या संज्ञा दिया है। चलो भाई पूजा करो, इधर शनि है, शनि देवता इधर उधर हम देखे हैं, देखते हैं कि इधर एक तो गली है तो उधर एक तो गली, तीनों चारों गली है तो गली गली हर गली में शनि देवता का एक तो करके घर बैठा है क्या ना। घनी अगर इधर से घुसे तो उधर से ना भाग पाए, इसलिए चारों तरफ घेर रखा है, घेर दिए हैं। हर दिन काम के पर समय जब हम काम पे जाते हैं तब सर पे हाथ रख के प्रणाम करके जाते हैं, अरे इतना मुझे शनि पकड़ लिया है जो नाम छोड़ने का ना बात ही नहीं करते हैं। सोचिए विज्ञान आपको साइंस क्या कहते हैं, आज का समय विज्ञान का समय साइंस का समय है। धर्म कोई कल्पना का वस्तु नहीं है, जो जैसा तुम बोलो ऐसा ही मान जाएगा। आप भी साइंस का स्टूडेंट आपको सवाल करेगा तो आप उस सवाल का जवाब आपको देना पड़ेगा। हम आपको एक सवाल करते हैं, बोलिए सूरज में आप रैकेट जाते हैं, चंदा में रैकेट पहुंच चुका है, आदमी लोग चंदा में पैर रखा है, तो भाई सभी यहाँ पे जो जो धर्म करते हैं उसी को हम सवाल करते हैं। थोड़ा सा हमको बता दीजिए, यहाँ पे जो बोले हैं भाई वहाँ सड़क नरक है, सड़क नरक का एक संज्ञा दे दिए हैं, कहाँ पे सड़क हमको थोड़ा बताइए। जब वहां पे सड़क है, साइंस का स्टूडेंट इसीलिए आपको ये धर्म, आपका ये धर्म जो आप बोलते हैं इस धर्म को मानते नहीं है और आप उनको दागा देते हैं क्या, वो नास्तिक है। अरे भाई सवाल का तो थोड़ा उत्तर दो, जवाब दो, सड़क कहाँ है। साइंस का विज्ञान का आज रैकेट अगर चंद पे चंदा पे जाता है, सूरज पर जाता है, तो सड़क यहाँ पे ऐसा ठिकाना तो जरूर होगा। जब भाई कोई तो व्यक्ति आकर जमाने के बाद आके बोल सकता है, अरे भाई देखो बेटा, देखो बीबी को, बाप बीबी स्वामी को आकर आकर कहेगा, अरे देखो देखो वहाँ पे सड़क है, तुम चलो हमारे साथ घूमाओ, हम वहाँ पे अच्छे हैं क्या बुरे हैं, ठीक है क्या ठीक नहीं है, भाई तुम चलो देखो। कोई तो बता नहीं पा रहा है। तो बालक ब्रह्मचारी महाराज यही कहता है, जो हम जो कहते हैं वही गणित है, वही विज्ञान है, वही शास्त्र है। धर्म कई कल्पनाओं का वस्तु नहीं है, धर्म कोई धर्म में कोई भाव उच्चस नहीं रहेगा। धर्म हम यहाँ पे क्या देख रहे हैं, धर्म के नाम पे हमारा देश टुकड़े टुकड़े हो गया, भारत और पाकिस्तान बन गया है। धर्म के नाम से हिंदू मुसलमान बौद्ध क्रिश्चियन ये जात तैयार हुआ है। सोचिए आप जब माँ के पेट से आते हैं तब आपका धर्म क्या था, आपका ही पेट में निकलते ही हरे राम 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 हरे हरे करके निकलते हैं, नहीं निकलते हैं पेट से निकलते ही कौन, कोई मुस्लिम का बच्चा क्या अल्लाह हू अकबर बोल के पैदा होते हैं, नहीं। जो क्रिश्चियन का बच्चा है वो तो नहीं, गॉड ओनली द प्रोटेंशियल बोले तो बल्कि तो नहीं निकलता है। क्या कहते हैं, सभी बच्चे का एक ही साउंड होता है, वाह वाह वाह,
कौन सही हुआ? हुआ हम जो महाकाश में थे, महाकाश से ही हम पैदे हुए, यहाँ पे आए, प्रकृति के ऊपर आए। महाकाश अहंकार ध्वनि से, नाद ध्वनि से, प्रणव ध्वनि से भरपूर है। आप बोलेगा, अरे भाई एक सब क्या कह रहे हो, आपका प्रमाण देता हूं। एक पत्थर, छोटा छोटा सा पत्थर रस्सी में बांध कर घुमाइए, क्या निकलता है? वा का मतलब है ओंकार ध्वनि। आप तो कहेगा, अरे बच्चा वो तो भाषा नहीं जानते हैं, वो तो कुछ कहने के लायक ही नहीं है, वो जो कहते हैं वही। आप ऐसा बोल सकते हैं क्या? हा? वो ओंकार ध्वनि है। अच्छा ठीक है भाई, तुम तो ये कह रहे हो जो बच्चा छोटा है वो तो भाषा नहीं जानते हैं, आप तो बड़े हो गए हैं। चलते चलते रास्ते में किसी का साथ आपका टक्कर लग गया है, पत्थर हो क्या जो कुछ भी हो, टकरने के बाद क्या होता है, आप क्या कहते हैं? कोई हिंदी पिक्चर का तो फिल्म का गाना तो नहीं गाते हैं, गाते हैं क्या? नहीं गाते हैं। क्या गाते हैं, क्या बोलते हैं आप? अर्थात आप ओंकार ध्वनि का रिप्रेजेंटेटिव, जो वहां ओंकार ध्वनि का रिप्रेजेंटेटिव है, आप जो ओ कर रहे हैं वो भी ओंकार ध्वनि का रिप्रेजेंटेटिव प्रतिनिधि है। तो हम सभी लोग भाई ओंकार ध्वनि से हमारा जन्म हुआ है। ओंकार ध्वनि देखे ए विश्व ब्रह्मांडर सृष्टि, ए विश्व ब्रह्मांडर जत जीव जगत प्राणी जत सम्पद जत प्राचुर्य जा देखें सब ए ध्वनि देखे सृष्टि। आसुन আমাদের এই প্রচলিত সমাজে কি দেখছি, ধর্মের নামে আমি এখানে একটু বক্তব্য হিন্দি এবং বাংলা দুটোতেই আমি করছি, কারণ অনেক বাঙালিও আছেন তারাও কিছুটা বুঝবেন এবং যারা হিন্দিভাষী তারাও কিছুটা বুঝতে পারবেন, তাই আমি হিন্দি বাংলা দুটো কম্বাইন করে আমি বলছি। আমরা প্রচলিত সমাজে যে ধর্মেও দেখি, সেই ধর্মে কি দেখতে পাই, পূজা পার্বণ যাগযজ্ঞের নাম করে এক শ্রেণীর সাধু গুরু তারা কি করছে, ভক্ত শিষ্যের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করছে, কি করছে, মঠ মন্দির আশ্রম গির্জা মসজিদ হাঁকিয়ে তারা শিষ্যকে শোষণ করছে, এই সমাজকে তারা শোষণ করছে। তাই আমার গুরু বালক ব্রহ্মচারী, আমাদের গুরু বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, আমি তো গুরুর আসনে বসে, কই আমি তো পারি না তাদের মতো করতে, আমারও পয়সার দরকার আছে, আমারও পয়সার দরকার আছে। এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে গেলে প্রত্যেকেরই কম বেশি পয়সার দরকার। তাই ঠাকুর বালক ব্রহ্মচারী বলছেন, আমারও পয়সার দরকার আছে, কিন্তু আমি খেটে খাই, খেটে রোজগার করি, ভক্ত শিষ্যের মাথায় হাত বুলিয়ে আমি পয়সা রোজগার করে ঘৃণা বোধ করি। তোমরা যদি কোনোদিন দেখেছ আমি এরকম শনি রাহুর দশা বলে ভক্ত শিষ্যের মাথায় হাত বুলিয়ে দুটো পয়সা রোজগার করেছি, তোমাদের আমি বলে রাখলাম, তোমরা আমাকে ওপেন গুলি করে মারবে। এখানে হচ্ছেন ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ এক এবং অদ্বিতীয়। আজও যদি শুকচর বাড়ি যান, যেখানে তিনি ছিলেন সেই শুকচর বাড়িতে আজও মন্দিরের গায়ে লেখা আছে, শুকচর বাড়িতে লেখা আছে, এখানে কেউ পয়সা দেবেন না।
আমরা যে আজকে এখানে প্রোগ্রাম করতে এসেছি, আমরা কোন জায়গায় কুপন বা চাঁদা নিয়ে করিনি। যার যার ব্যক্তিগত পকেট থেকে আমরা এটা বিয়ার করেছি। আজকের সমাজে ভারতবর্ষের বুকে দুটো শিল্প রমরমিয়ে চলছে। আপনারা হয়তো আমার সঙ্গে একমত হতে পারেন নাও হতে পারেন, দুইটা ইন্ডাস্ট্রি রমরমিয়ে চলছে। এক নম্বর মেডিসিন ইন্ডাস্ট্রি এবং দু নম্বর ধর্ম নামক ইন্ডাস্ট্রি। ধর্মের নামে আজকে সমাজের বুকে এক একটা গুরু ব্রহ্মানন্দ স্কুল, ব্রহ্মানন্দ আশ্রম, ব্রহ্মানন্দ হাসপাতাল, মঠ, আশ্রম, কত বাগান বাড়ি, উমুক বাড়ি, তুষক বাড়ি, কত কিছু বানিয়ে ফেলেছে। সেই জায়গায় বালক ব্রহ্মচারী মহারাজ কি বললেন, বললেন আমি এখানকার তথাকথিত গুরুর মতো আমি এখানে গুরুগিরি করতে আসিনি, আমি এসেছি শয়তান পেটাতে। শয়তান কারা? শয়তান আজকে ধর্ম এবং রাজনীতির দুই ভেড়া জলে পড়ে আমাদের নাবিশ্বাস উঠছে। আজকে কোন ধর্ম বা সম্প্রদায়ের দলের নীতি আজ আমার দলের নীতি আরেক দল মেনে নিতে পারছে না। আমার ধর্মের নীতি বিদেশি রাষ্ট্র, সেই রাষ্ট্রের মানুষ তারা মেনে নিতে পারছে না। আমার সম্প্রদায়ের বাণী আরেক সম্প্রদায়ের লোক মানুষজন তারা মেনে নিতে পারছে না। কারণ একটাই, কমিউনিকেশন গ্যাপ, বিশাল একটা গ্যাপ। কি গ্যাপ? যেখানে ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন পাঁচা পাঁচে দশ হয়, ছয় আর চারে দশ হয়, সাত তিনে দশ হয়, আট আর দুয়ে দশ হয়, নয় আর একে দশ হয়, দশের শূন্য তো ধর হাতের এক টাকাতে তুমি ধরল না। অর্থাৎ একের মূল্য আমরা দিই নাই, অর্থাৎ একতার সুরে আমরা সুর দিই নাই। আমরা কি করলাম? বিভেদের সুর গেয়ে গেলাম, বলে গেলাম আমার ধর্মই বড়, আমার দলের নীতি বড়। কিন্তু বাস্তবিক দেখা যাচ্ছে কি, যদি মেলানো যায় কি হচ্ছে, আমার ধর্মের বাণীটাকে, উপদেশকে বড় করতে গিয়ে আরেক ধর্মকে পদোন্নত করা হলো। এইরকম অবস্থায় সিচুয়েশনের মধ্যে পড়ে আমাদের আজকে নাবিশ্বাস উঠেছে। আমরা প্রতীক দিশাহারা, দিকভ্রান্ত। এই দিকভ্রান্ত সমাজের বুকে দরকার জ্ঞানের আলো, সত্যিকারের আলো, সুন্দরের আলো, যে আলোয় আমরা ছুটে যাব, পৌঁছে যাব সেই অসীম অনন্ত মহাকাশে, মহাসুরের বুকে, যেখানে চিরানন্দ। আমি চিরানন্দে ভ্রমণ করব, চিরানন্দে থাকব। কিন্তু আমাদের তা করতে দেওয়া হয়নি, কারণ যত আমাদের মধ্যে বিভেদ থাকবে, যত সমাজ সুশৃঙ্খলতা থাকবে, তত আমাদের গদির টলমটল হবে, আমাদের মনুষী পাট্টায় গুণ ধরবে। আমরা আর কি করতে পারবো না, এইভাবে শোষিত বঞ্চিত করে পকেট ভারী করতে পারবো না। আমরা আজকে দেখতে পাচ্ছি সমাজের বুকে, ঘরে ঘরে, ব্যক্তিতে ব্যক্তিতে, রাষ্ট্রে রাষ্ট্রে, সম্প্রদায় সম্প্রদায়ে, দলে দলে আজকে চরম বিশৃঙ্খলতা। কারণ আমাদের মধ্যে আমরা সকলে যেটা চাই শান্তি, প্রত্যেকেই আমরা সেই শান্তির দিশারি
শান্তির প্রতীক হতে চাই। শান্তি আজকে প্রত্যেকটা মানুষকে ব্যক্তিকে জিজ্ঞেস করুন, দাদা কেমন আছেন? উত্তর আসবে ভাই ভালো নেই। কেন যদি তাকে প্রশ্ন করা হয় কেন আপনি ভালো নেই দাদা, আপনার না এত সম্পদ, আপনার না এত প্রাচুর্য, আপনার না সুন্দর স্ত্রী, আপনার না উচ্চশিক্ষিত, বিচার বুদ্ধি জ্ঞান সম্পন্ন আপনার সন্তান যাকে আপনি মানুষ করেছেন, তারপরও দাদা আপনার মনে শান্তি নেই কেন? উত্তর হয়তো বিভিন্ন রকম আসতে পারে। কেউ বলতে পারে, ভাই আমি শারীরিক ব্যাধিতে আক্রান্ত। কেউ বলতে পারে, সবই তো আছে ভাই, মানসিক শান্তি নাই, তাহলে শান্তি কোথায় পাব? শান্তির জন্য আমরা হয়রান হয়ে যাচ্ছি, শান্তির প্রকৃত শান্তির জন্য আমাদের কি প্রয়োজন? তাই ঠাকুর শ্রী ভালো ব্রহ্মচারী মহারাজ বললেন, তোমাদের মধ্যে যে এই যে কমিউনিকেশন গ্যাপ, তোমাদের মধ্যে যে এই যে চূড়ান্ত অব একটা বিশৃঙ্খলতা, ন্যায় নীতি সাম্যের মধ্যে চরম বিশৃঙ্খলতা, যার মধ্যে কোনো সুর নেই, কেন না তোমরা প্রকৃত শিক্ষা শিক্ষিত হতে পারেনি? প্রকৃত শিক্ষায় শিক্ষিত হতে গেলে কি করতে হবে? আজকে তো সমাজে বিভিন্ন সাধুগুরু মহানদের কত রকমের নাম, কীর্তন সংকীর্তন ভজন চণ্ডীপাঠ গীতাপাঠ শান্তি সত্যায়ন শনি রাহুর দশার নামে যাগযজ্ঞ কত কিছু করা হচ্ছে, তা আজকে ভাই এত শনি পূজা করা হয়, ভারতবর্ষের বুকে কেন আজকে এক ফোঁটা শান্তির জন্য হয়রান হয়ে যেতে হচ্ছে? আজকে কেন দেশে দেশে এত অশান্তি, এত ধর্ম করা হলো, এত যাগযজ্ঞ পূজা পার্বণ করা হলো, কেন ভাই শান্তি নেই? আজকে আমরা একটু তাকিয়ে দেখি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে আজকে সুদীর্ঘ প্রায় 12-13 মাস। আজকে চীন কিছু কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে বা বছরের মধ্যে লেগে যেতে পারে চীন তাইপে। কেন ভারত পাকিস্তান খোটাখুটিতে লেগেই আছে, কেন? কেন আমার নীতি যদি সর্বশ্রেষ্ঠ হয় তাহলে কেন ভাই আমার ভারতবর্ষের নীতি পাকিস্তানেরাও কেন মেনে নিতে পারলো না? আমেরিকার নীতি কেন ভারতবর্ষ মেনে নিতে পারছে না? কেন না ভাই তোমার নীতির মধ্যে হচ্ছে ওই যে এক, এককে তুমি বাদ দিয়েছ। তাই ঠাকুর শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, তোমরা প্রকৃত শিক্ষা শিক্ষিত হতে পারোনি, তোমরা শিক্ষা নাও প্রকৃতির থেকে, কেননা প্রকৃতি হচ্ছে শ্রেষ্ঠ সাম্যবাদের শ্রেষ্ঠ শিক্ষক। তাই বললেন, এত বাড়ি এত গাড়ি এত কিছু করলে ভেবে দেখেছ কি, এই যে তোমার মাথার উপরে যে কোটি অনন্ত কোটি বছর ধরে যে সূর্য তোমাকে তাপ দিচ্ছে, আলো দিচ্ছে, কেন দিচ্ছে? তুমি মায়ের পেট থেকে আস্তে আস্তে বড় হলে, তোমার বিয়ে শাদি হলো, বউ বাচ্চা হলো, তাদের বিয়ে শাদি দিলে, রেশনের দোকানে লাইন দিয়ে দাঁড়ালে, তারপরে একদিন চিত হয়ে উপুর হয়ে পড়ে চলে গেলে, এই জন্যই কি তুমি এসেছো পৃথিবীর বুকে? এই জন্যই কি এই যে সূর্য অনন্ত কোটি বছর ধরে তোমাদের সেবা করে যাচ্ছে, এই জন্যই যে তোমরা দুটো বাল বাচ্চা দেবে, এখানে খাওয়া দাওয়া করবে, আনন্দ ফুর্তি করবে, দুদিন পরে চিত হয়ে উপর হয়ে চলে যাবে, এই জন্যই কি তোমার জন্ম? তা তো হতে পারে না। তোমার এই সামান্য ক্ষুদ্র এইটুকু জন্য, এই যে অনন্ত কোটি কোটি বছর ধরে সূর্য তোমাদের সেবা করছে, এইটুকুর জন্য তো হতে পারে না, নিশ্চয়ই এর পিছনে কোনো মহৎ উদ্দেশ্য আছে। তাই আসো, তোমরা কেন এসেছো, কি জন্য এসেছো, কোথা থেকে এসেছো, কোথায় যাবে, এই সত্যকে অনুধাবন করো, তাহলেই দেখবে আর তোমাদের শান্তির জন্য হয়রান হতে হবে না।
কি বলেন যে শিক্ষা নাও প্রকৃতির থেকে, সব প্রেম সব অবস্থানে জীবন কাটাও, পৃথিবী তাই স্বর্গে পরিণত হবে, আলাদা স্বর্গের কথা চিন্তা করতে হবে না। তারই আজকে সমাজে বিশৃঙ্খলতা, সমাজে যে অরাজকতা, 3 বছরের বাচ্চা থেকে 70 বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হতে হয় এই ধর্মের ভারতবর্ষের বুকে। এত ধর্মের কথা হয়, এত ধর্মের বাণী আছে সেই সমাজের বুকে, এখনো 3 বছরের বাচ্চা থেকে 70 বছরের বৃদ্ধাকে ধর্ষিত হতে হয়। কেন? এই যে অরাজকতা, বিশৃঙ্খলতা, ধর্মের নামে অধার্মিকতা, এই যে পাশবিকতা, এই যে বিভৎসতা, এই যে ভয়াবহতা থেকে উদ্ধার কল্পে পৃথিবীকে পাপ মুক্ত করতে, কলুষ মুক্ত করতে প্রত্যেক যুগে যুগে যুগাবতারকে, স্বয়ং শ্রী বিষ্ণুকে দেহ ধারণ করে পৃথিবীর রূপে অবতীর্ণ হতে হয়, তারই জন্য সৃষ্টি করেন তারা ভক্তকুল শিষ্যকুল। আমরা দেখেছি ত্রেতা যুগে রামচন্দ্র বানর কুল, বানর বাহিনী তৈরি করেছিলেন, শ্রীকৃষ্ণ বানিয়েছিলেন নারায়ণী সেনা। ঠিক আজকের এই কলিযুগে ঠাকুর শ্রী শ্রী ভালো ব্রহ্মচারী মহারাজ, আমরা তাকে বলছি পূর্ণ ব্রহ্ম অবতার, যুগ পুরুষ। আমার হাতে সময় কম, এরপরে আরো অনুষ্ঠান আছে, তাই আমি সংক্ষেপে বক্তব্য আমার শেষ করছি। যে অগভীর সমুদ্র, তা থেকে আমি 2-1টা বালুকণার মতো কিছুটা বললাম, তার বাণী, তার উপদেশ, তার তত্ত্ব বলতে গেলে কয়েক ঘন্টা, কেন 24 ঘন্টা বললেও শেষ করা যাবে না। তাই আমি খুব কম পরিসরে, খুব কম সময়ে যতটুকু পারা যায়, না পারা যায় সেই হিসাব করে আমি বলছি। তারা তখন দিয়ে দেন ভক্তদের হাতে, তার সন্তানদের হাতে, তার শিষ্যদের হাতে তুলে দেন যুগোপযোগী নাম। ঠিক ঠাকুর শ্রী শ্রী ভালো ব্রহ্মচারী মহারাজ তার সন্তান শিষ্যদেরকে দিলেন, সন্তান দল প্রতিষ্ঠা করে তাদের হাতে তুলে দিলেন যুগোপযোগী নাম রাম ও নারায়ণ রাম। বললেন এটাই, এই নাম তোমরা ঘরে ঘরে প্রচার করো, এই নামের মাধ্যমে আসবে সেই সত্যিকারের জনচেতনা, সত্যিকারের বিপ্লব। তাই এই সন্তান দলের ভাই বোনেরা, ছোট ছোট বেদ কর্মীরা, তারা কি করছে? এই আপনাদের আজকে আমাদের সৌভাগ্য হয়েছে, আপনাদের এই মহল্লায় এখানে আসার আমাদের সৌভাগ্য হয়েছে, এই মহানামকে আপনাদের হাতে, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তাই এই রামনায়ণ নাম আমরা সন্তান দলের কর্মীরা কেন প্রচার করছি, এতক্ষণ আমি বললাম যে এই রামনায়ণ নামের মাধ্যমে এই সন্তান দলের একমাত্র কাজই হচ্ছে আপনাদের কাছে সত্য, ধর্মের যে সত্য এবং মিথ্যার যে একটা পর্দা চলছে, সেই মিথ্যার পর্দাটাকে সরিয়ে দিয়ে সত্য স্বরূপে প্রকাশ করা।